কতটা টপে আছি তোমরা দেখে বুঝতে পারছো। আমার তো এখান থেকে হাঁটতে গিয়ে পা শিরশির করছে। এখান থেকে হাঁটতে গিয়ে আমার পা শিরশির করছে। বাবা, হাঁটতে গিয়ে পা শিরশির করছে। সো হ্যালো গাইজ, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো রাতের দিকে তো আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি আর কিছু কেনাকাটা কমপ্লিট করে নিয়েছি। রাতে আর সেভাবে ভিডিও করা হয়নি, সবাই ভীষণই টায়ার্ড ছিল। তো একেবারে পরের দিন সকালবেলায় ভিডিওটা স্টার্ট করেছি, মানে ব্লগটা এখনও চলছে। এখন আমরা যাব হচ্ছে কাঠমান্ডুর লাস্ট সাইট সিনে। এরপরে আমরা মানে এই জায়গাটা থেকে ঘুরে ভালোভাবে সবাই মিলে একটু ঘুরে ফিরে তারপরে আমরা সোজা চলে যাব হচ্ছে নেপালের সব থেকে হাইয়েস্ট পয়েন্টে, নাগা পয়েন্ট, বা ওই জায়গাটাকে নাগারকোটাও বলা হয়ে থাকে। তাহলে চলো আর বেশি কথা বলবো না, এই কাঠমান্ডুর লাস্ট সাইট সিনটা ভালোভাবে ঘুরে নিই। আমাদের বেলা ওইটাই বলেছে। চন্দনের এখানে
সাইট সিন করে আমরা চলে এসেছি এখন নেপালের সবথেকে হাইয়েস্ট পয়েন্টে নাগারকোটা বা নাগা পয়েন্ট। তাহলে চলো এবার দেখতে থাকো। আমরা নাগারকোটে কোন জায়গায় এসেছি আবার? এই স্পটটা ব্যাপক। আমরা কোথায় আছি কোথায় এখন দেখা এখন কতটা যে টপে আছি আমরা দেখাচ্ছি তোমাদের কতটা টপে আছি আমরা, কতটা টপে আছি তোমরা দেখে বুঝতে পারছো। আমার তো এখান থেকে হাঁটতে গিয়ে পা শিরশির করছে, এখান দিয়ে হাঁটতে গিয়ে আমার পা শিরশির করছে পুরো। বাবা আমার নিজেরই পা শিরশির করছে এখান দিয়ে হাঁটতে গিয়ে। সব থেকে টপে আমরা দাঁড়িয়ে আছি। হাই রে পালা এখান থেকে। হবে না, ক্লিপ আনতে হবে, ক্লিপ আনতে হবে না, লাগাবো কোথায়? ক্লিপ আনতে হবে। দেখো বাবা সাবধানে, একদম ধারে গেছে কিন্তু বেশি ইয়ে না করাই ভালো বাবা। সামনে এখানে তো এই ওটা ফুলবে না, ওটা উচিত না। আগে রে দেখছে উকি মেরে মেরে চলো তাড়াতাড়ি চলো, পেছনে থাকো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করো, আর হ্যাঁ একটা কমেন্টে অবশ্যই জানিও যে নেপালের ব্লগগুলো তোমাদের দেখতে কেমন লাগছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।